হ্যালো স্যার, আমাদের প্লেনটি এক্ষুনি টেক অফ করতে যাচ্ছে। আপনি রিলস কল করা বন্ধ করুন, আপনার ফোনটি এয়ারপ্লেন মোডে দিন প্লিজ। হ্যাঁ করছি। উই ডোন্ট হ্যাভ এনি টাইম স্যার, প্লিজ জলদি করুন। হ্যাঁ এক্ষুনি করবো এক্ষুনি। এই আমার কথা কি তুই শুনোস না? তোরে বন্ধ করতে বলছি না? বন্ধ কর। হ্যাঁ এক্ষুনি করবো এক্ষুনি। থ্যাংক ইউ স্যার। আরে উনি আবার দাঁড়িয়ে কেন? হ্যালো ম্যাম, হোয়াটস ইয়োর নেম? লামিয়া। লামিয়া, ইটস সো হার্ড টু প্রোনাউন্স, ক্যান আই কল ইউ বেজ? হ্যাঁ কি বলছেন? বেজ, সিট ডাউন। আরে সিট ডাউন বেজ। যা তোর জায়গায় বস। এই যে শোনো, সিঙ্গারা আছে? এইটা তোর বাপের হোটেল না, যা চাবি তাই পাবি। স্যান্ডউইচ আছে, খাবি? আচ্ছা। নে খা, ডিসকাস্টিং শিট। Ladies and gentlemen, you dumb as bitch. Emergency. হ্যান্ডসাম কোনো ক্যাবিন ক্রু দেখাস নাই? বাসে ট্রাভেল করা লম্পট। ডিলিট কর, জলদি ভিডিও ডিলিট কর। অসম্মানিত যাত্রীবৃন্দ, আমরা 10 মিনিটের মধ্যে বাংলাদেশে ল্যান্ড করতে চলেছি। প্লিজ বিমানটি সম্পূর্ণ না থামা পর্যন্ত নিজ নিজ সিটে অবস্থান করুন। ইউ গট ইট, থ্যাংক ইউ ভেরি মাচ। হ্যাভ আ ভেরি ভেরি ব্যাড ডে গাইজ, গড ব্লাস্ট ইউ। Oh, your baby was very ugly and annoying. You and your baby should go to the hell. Attitude boy, you have a very attitude. You attitude my foot. Lompot buira, you are very naughty. You will have a heart attack very soon. God blast you. Never fly with us again, guys. Go to the hell.